এক্সজস্টের সাউন্ডটা শুনতেই পাচ্ছ তোমরা, একদম ধাসু সাউন্ড। আমি চলে এসেছি আবার নতুন ভিডিওর সাথে। তো আজকে আমরা চলে এসেছি একটা শোরুমে বলতে পারো, ঠিক আছে, বাড়ির মধ্যে শোরুম আছে। সেই শোরুমে আমরা এসেছি কিসের জন্য? সুপার বাইক দেখার জন্য। তো আমাদের বারাসাতের আশপাশেই শোরুমটা আছে, তো সেখানে আমরা এসেছি। আর আজকে আমি আমার হেলমেটের এই যে ভাইজারটা আছে এটা চেঞ্জ করছি, কেমন লাগছে কমেন্টে বলবে। এখানে তো এখানে দেখতে পাচ্ছ দাদার বাড়ি, ওখানে দাদাকে ফোন করা হয়েছে। তো দাদা এখন একটু বিজি আছে, একটু পরে আসবে। তো ততক্ষণে তোমরা দেখে নাও লোকেশনটা। গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এইরকম লোকেশনে আছে। তো ওখানে দাস মোটরস বলে একটা দোকান আছে, তার উল্টো দিকে এখানে একটা দোকান আছে। আর এই যে এই সাইডে যে আমরা যেখানে এসেছি সেই শোরুমটার ভিতরেই আছে, বাড়ির মধ্যেই শোরুম। তো সামনে কিছুটা এগিয়েই মধ্যমগ্রাম স্টেশন। তো স্টেশন থেকে এখানে টোটো করে চলে আসলেই তোমরা পেয়ে যাবে শোরুমটা। দেখে নাও এই শোরুমটার উল্টো দিক দিয়ে গলি আছে, এই গলি থেকে গিয়েই 3টে বাড়ির পর যে ওখানে সব দাঁড়িয়ে আছে, ওই জোড়া পোস্টার আছে, ওর পাশেই দাদার বাড়ি আছে। বাড়িতেই থাকে সুপার বাইকগুলো। আর মধ্যমগ্রামের সাইডে দোকান আছে, তো তোমরা এখানে এসে ভিজিট করতে পারো। রাইট গাইস, আমরা ভিতরের দিকে যাচ্ছি। দাদা এসে দরজা খুলে ডাকলো আমাদেরকে। তো আমরা যাচ্ছি সেখানে বাইক দেখতে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই শোরুমের ভিতরে এখন। তো তোমরা এই পাশে দেখতে পাচ্ছ লো সেগমেন্টের বাইক আছে। তো দেখো ডিউক আছে, ডিউক 390 আছে, আরও নিনজা আছে, অনেক রকম বাইক আছে। তো পরে তোমার দেখাচ্ছি সুপার বিস্ট। চলো তোমাদেরকে দেখাই। গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 900 আছে, যেটা এক্সটেনার আছে, যেটা 6R আছে। আর এখানে আছে GX S750। আর এখানে একটা আছে 650 নিনজা। তো অলরাইট গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এখন এই GX S750 স্টার্ট করা হবে। ডিজিটাল মিটারটা দেখে নাও তোমরা। তো বাইক অন হয়ে গেছে। তো তোমরা এবার সাউন্ডটা শোনো এক্সজস্টের। সাউন্ডটা শুনতেই পাচ্ছ তোমরা, একদম ধাসু সাউন্ড। গাইস কমেন্টে জানাবে কেমন লাগছে সাউন্ডটা। এটা আমি চাবিটা অন করছি, তোমরা মিটারটা দেখে নাও, কত সুন্দর মিটার। তো 5403 কিলোমিটার চলেছে গাড়িটা, একদম মেইন কন্ডিশন আছে, ফুললি লোডেড, শুধু এক্সজস্টটা বাদে। এক্সজস্টটা স্টকেজও আছে, আর বাদবাকি ফুললি লোডেড আছে। এখানে রেগুলেটর গার্ড আছে, সেম স্লাইডার আছে, ব্রেক লিভার গার্ড আছে, সব রকমই ফুল লোডেড আছে। অলরাইট গাইজ আমরা বেরিয়ে পড়ছি এখান থেকে। তো আমরা এখানে দাদার সাথে কথা বললাম, কথা বলে গাড়িও দেখলাম, দেখে আমরা এখন বেরোচ্ছি। আমরা এখন ইকো পার্কের দিকে যাবো, ওখানে একটা মিট আপ আছে, সেখানে গিয়ে তোমাদেরকে ভিডিও দেখাবো। ভিডিও সাথে ভিডিও দেখতে ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
1 hour later. রাইট গাইস, আমরা চলে এসেছি ইকো পার্কের ভিতরে। তো আমরা ঠিক আইফেল টাওয়ারের এই সাইডে আছি। তো এখানে আমাদের গ্রুপে সব বাইক দেখতে পাচ্ছি তোমরা, গ্রুপে সব বাইক আছে, ওখানে আমার সার্কো আছে। তো আমরা এই লেকের ধারে এখন দাঁড়িয়ে আছি। গাইজ আমরা এখন ইকো পার্কে এসে ফেসেও গেছি বলতে পারো, কারণ এই মুহূর্তে বৃষ্টি চালু হয়ে গেছে আর এখানে কোনো মাথা বাঁচানোর কোনো জায়গা নেই। অলরেডি আমাদের ভিজতেই হবে মনে তো হচ্ছে, তাই চলো দেখি আশেপাশে খুঁজে। আর এখান দিয়ে টয় ট্রেন যাচ্ছে, ভাবছি টয় ট্রেনের ভিতরে ঢুকে যায়। অলরাইট গাইজ, আমরা আইফেল টাওয়ার ঠিক উল্টো দিকে চলে এসেছি, আইফেল টাওয়ারের সামনে। তো ওখানে দেখছো আমার বাইকের সাথে ফটোশ্যুট করছে। তো আমরা এবার এখান থেকে বেরোবো, সময় হয়ে এসছে কমপ্লিট, আমাদের মিট আপ কমপ্লিট। আর ওখানে দেখো সব আমাদের গ্রুপের লোকেরা সব দাঁড়িয়ে আছে ওখানে। তো চলো, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।